দেখুন এত বড় মাছটা কিভাবে কাটতেছে, না দেখলে বুঝতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আমার পেজ থেকে আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওমানের মাছ মার্কেটে। ওমানের মার্কেট দেখুন কত বড় বড় মাছ। এই মাছটার নাম হচ্ছে যেমন টুনা ফিশ। এটার ওজন প্রায় 90 কেজি। পাশের যে মাঝখানে দুইটা আছে ওইটা 35 কেজি, পাশের এই পাশেরটা এটা হচ্ছে 40 কেজি। তো আমি আজকে এই মাছ মার্কেটটা ঘুরে দেখাবো এবং কি দেখুন এই 90 কেজি ওজনের মাছটা কাটে কীভাবে। এটা একজন ওমানি লোক মাছটা কাটতেছিল। তো আমি আজকে ভিডিওটা আপনাদেরকে পুরো দেখাবো এত বড় একটা মাছকে কীভাবে ছুরি দিয়ে মাছ কাটতেছে, কোনো মেশিন ছাড়া শুধুমাত্র হাতেই কাটতেছে এই মাছটা। এত বড় মাছটাকে দেখতে পাবেন আজকে এই মাছটা কীভাবে কাটতেছে, মানে কল্পনার বাইরে। এত বড় মাছ, একটা মাছ এত সুন্দরভাবে হাত দিয়ে কেটে ফেলতেছে। আর ভিতরটা, মাছের ভিতর যে আকৃতিটা, এটা দেখতে কেমন আপনি না দেখলে বুঝতেই পারবেন না আসলে। চলুন দেখা যাক মাছটা এখন কাটা হবে। কাটার পরে আমরা দেখতে পারবো এই মাছটা কীভাবে কাটতেছে। এটা বিক্রি হয়ে গেছে, একটা ওমানি নিয়ে এটা কিনছে। এটা প্রায় আপনার বাংলাদেশে 40,000 টাকার উপরে দাম আসলো এই মাছটার দাম। দেখেন কাটা স্টার্ট করে দিয়েছে। মাছটা কাটার ভিডিওর জন্য আমি তার থেকে আগে অনুমতি নিয়েছি, কারণ মানে অ্যালাউ নেই যে কারো অনুমতি ছাড়া ভিডিও করাটা। তো আমি তার থেকে অনুমতি নিয়েছি, যে কাটতেছে তার থেকে অনুমতি নিয়েছি, এবং কি যে মাছটা কিনছে ওর কাছ থেকে অনুমতি নিয়ে মাছটা ভিডিও করতেছিলাম। দেখেন এত বড় মাছ, একটা মাছ এইভাবে এত সহজভাবে কাটতে পারে, আমি তো দেখে অবাক। সবাই আপনারা অবাক হয়ে যাবেন যেভাবে মাছটা কাটতেছে হাতে থেকে বলতে। আসলে মানে এত বড় বড় মাছ দেখা যায় এই মাছ মার্কেটে আসলে। আমি বাংলাদেশে অতবার কখনো দেখিনি এত বড় মাছ। এখানে আসার পরে আমি দেখতে পেলাম এত বড় বড় মাছগুলো। এই মাছটার ওজন 90 কেজি, 90 কেজি ওজন। এই মাছটার নাম টুনা ফিশ। এক করে কাটতেছে। আপনারা সবাই শিখে নেন যে বড় মাছ কাটতে হয় কীভাবে। একটা হাত ছোটো ছাটুর মাধ্যমে যে বড় মাছগুলো কাটা যায়, বড় কিছুর প্রয়োজন হয় না। আমি আগে দেখেছি যে মাছগুলা, যে বড় মাছগুলো ওইখানে মেশিনও আছে, মেশিনে কাটে, কিন্তু ওনারা মেশিনে কাটে না, ওনারা মাছগুলা হাতে কাটে। কাটার পরে এগুলো আপনার খণ্ড খণ্ড করে 2 কেজি 3 কেজি আকারে করে বেশিরভাগ বিক্রি হয়। 2 কেজি 3 কেজি করে পিস করা হয়, ওইভাবেই বিক্রি হয়। ভিতরটা দেখতে প্রায় গরুর মাংস, যেমন গরুর মাংসের মতোই। টুনা ফিশ মাছটা ওমানের লোকেরা অনেক বেশি পছন্দ করে, এদের সবচেয়ে জনপ্রিয় মাছ। আর এটা অনেক দামি মাছ। এটা কেজি প্রায় 2.5 রিয়াল, 2.5 রিয়ালকে 3 রিয়াল করে প্রতি কেজি বিক্রি করা হয়। তো আমাদের বাংলাদেশে যা কেজি 600 টাকা থেকে 700 টাকা পর্যন্ত পড়ে, 500 থেকে 700 টাকা পর্যন্ত। এক এক সময় এক একটা রেট দিয়ে থাকে এই মাছগুলো। এরা এই মাছ দিয়ে বেশিরভাগ বিরিয়ানি খেতে পছন্দ করে, বিরিয়ানি রান্না করে, আর নর্মাল তরকারিও রান্না করে। আমি প্রায় ওমানিদের বাড়িতে দেখতে পাচ্ছি। আমি যখন মানে ফার্স্টে ছিলাম আগে, তখন মেশিনে কাজ করছি, ওই সময় আমি দেখতে পারতাম যে এরা প্রায় বেশিরভাগই এই মাছটাকে বাজি করে আপনার বিরিয়ানি রান্না করে, মাছের বিরিয়ানি। এরা এই মাছের বিরিয়ানি রান্না খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য টুনা ফিশের বিরিয়ানিটা বেশি পছন্দ করে। সবসময় দেখতাম টুনা ফিশের বিরিয়ানি করতে। এটা আমাদের বাংলাদেশে সাধারণত দেখা যায় না, কিন্তু শহর অঞ্চলে দেখা যায় কিনা আমি সত্যিকারে জানি না। কিন্তু আমি যে জায়গায় ছিলাম ফেনীতে বা ফেনী শহরের ভিতরে, আমি এই মাছটা দেখি না। ওমানে আসার পর থেকে দেখছি মাছটা অনেকটাই সুস্বাদু, হালকা টক, কিন্তু সুস্বাদু মাছটা। বিরিয়ানির সাথে অনেক বেশি মাছটা খেতে মজা। তবে মাছটার একটু আঁশ জাতীয়, যেমন গরুর মাংস, রানের মাংসগুলো একটু হালকা করে আঁশ জাতীয় যেমন আলাগ করা যায়, এই মাছটাও আপনার বাজি করার পরে বা রান্নার পরে এমন করা যায়, এমন হয়ে থাকে। তাই না? এক একটা ফিশ যখন বাহির করে মাছটা, আপনি দেখলে অবাক হয়ে যাবেন কি সুন্দর করে কাটতেছে, বা
কি আসে এত সুন্দর মাছ, মাছের ভিতরের অংশটা যে কেউ বলবে যেন কি এটা গরুর মাংসের পিস। গরুর মাংস রানের মাংস যেমন নামায় তেমনই এখানে একটা পিস নামিয়েছে। এই পিসটার ওজন হবে প্রায় 2 থেকে 3 কেজি ওজন। দেখেন এভাবে ছোট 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 করে পিস করা হয় মাছগুলোকে। দেখেন এভাবে এখানে অনেক মাছ এরকম বড় বড় আরও অনেক বেশ কিছু মাছ আছে। এই মাছগুলো সম্পূর্ণ এইভাবে পিস করে করে বিক্রি হয়। কোনো কোনো বড় ওমানি আসলে একলা নিয়ে যায়, বা বেশিরভাগ ক্ষেত্রে এত বড় মাছ তো আর একজনে কেনা সম্ভব না। প্রায় বাংলাদেশ 40-50 হাজার টাকা একটা দাম পড়ে। তো এত বড় মাছগুলোর আপনার পিস পিস করে এরা কেজি হিসাব করে বিক্রি করা হয়, প্রতি কেজি হিসাবে। তো আমি ভিডিওটা অনেক দূর থেকে শ্যুট করছি, একটু দূর থেকে শ্যুট করাতে আপনার মাছটাকে ক্যামেরাতে অনেকটাই ছোট মনে হচ্ছে, কিন্তু এই যে ওজন মাছগুলো প্রায় এই মাছটা ওজন 90 কিলোই মেপে দেখানো হয়েছে। আমি ফার্স্টে জিজ্ঞেস করছিলাম, আপনি যদি আরবি বুঝেন বুঝতে পারবেন যে আরবিতে বলা হয়েছিল। আমি ওনাকে মাছটা জিজ্ঞেস করছিলাম কত কেজি। উনি এই মাছটার ওজন বলছিলেন কি 93 কিলো, যার কিলো ওজন হচ্ছে 90 কেজি। পাশেরটা খামসাতলা 3 মানে 35 কেজি। তারপরেরটা হচ্ছে যেন কি আরবাইন, আরবাইন মানে হচ্ছে 40 কেজি। তো এখানে এক একটা মাছের এক একটা ওজন। দেখেন আপনি দূর থেকে দেখলে এটা কি গরুর মাংস ছাড়া অন্য কিছু বলবেন মাছ মনে হবে না, মনে হবে যেন গরুর মাংসই পিস করতেছে। আমার মাসে একবার যাওয়া হয় এই মাছ মার্কেটে। আমাদের এখানে মাছের জন্য আমি সবসময় 1 মাসের মজার একসাথে গিয়ে তুলে নিয়ে আসি ওখান থেকে।